Wait till you see the. No, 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 no. তো আমাদের এখানে আছে হচ্ছে আমাদের রিস্ট রেস, এবং আমরা বাংলাদেশিরা এটা জীবনে লাইক নট অন এভরি অকেশন আমরা একটা রেস্ট ইউজ করেছি, বাট এই মেকানিক্যাল কিবোর্ডটার সাথে আমাদের এই জিনিসটি প্রোভাইড করে দেওয়া আছে। এবং এটা কিন্তু খুব ভালো একটা ডিজাইন, এবং জিনিসটা লাইক রেজার কিবোর্ডে কিন্তু ওদের আমরা যেখানে হাতটা দিব রেস্টটা রাখবো ওই জায়গাটা রাবার হয়, তো এটা প্লাস্টিক বাট স্টিল কমফোর্টেবল আছে, এবং ডিজাইনটাও আমার কাছে খুব ক্লাসি লেগেছে। তো তো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট আমাদের রিস্টের জন্য, অ্যান্ড আই এম ভেরি হ্যাপি যে এই কিবোর্ডটার সাথে আছে। আর নো মোর রিস্ট পেইনস যেমন, কিন্তু এই মেকানিক্যাল কিবোর্ডটাও কিন্তু আরেকটু বেশি উপরে, এটার হাইটটা কিন্তু একটু উঁচু আমাদের নর্মাল কিবোর্ড থেকে। তো আমাদের এখানে আছে হচ্ছে আমাদের মেকানিক্যাল কিবোর্ড হ্যাবিটের, এবং আমি এটার কিছু স্পেসিফিকেশন আপনাদেরকে বলেই দিব, কিন্তু প্রথম থেকে শুরু করি যে এটার যে কিবোর্ড যে লাইক শব্দটা কিন্তু বোঝায় যে এটা ক্লিয়ারলি একটা সলিড একটা মেকানিক্যাল কিবোর্ড। এটার কি রেসপন্সগুলো কিন্তু ফাস্টার, এবং আরেকটা জিনিস হচ্ছে যে এই যে কিবোর্ডের যে কিগুলো রাখা, এটা কিন্তু সবসময় আমরা দেখি মোস্ট কিবোর্ডে ফ্ল্যাট থাকে, বেসিক্যালি মোস্টলি ল্যাপটপের গুলায়, কিন্তু এইখানের মধ্যে লাইক একটা কার্ভি একটা ভাব আছে যেটা লাইক খুবই সুন্দর, এবং লাইক আপনারা এখন দেখতেই পারবেন। এবং কিবোর্ডটা কিন্তু একটু হেভি, আর একটা মেটালিক একটা একটা লাইনের মতন জিনিস আছে যেটা খুব শাইন করতেছে, অ্যান্ড ইটস পারফেক্ট ফর আ স্টুডিও কিবোর্ড। অ্যান্ড আমি যেই তো বললাম কি রেসপন্সেসগুলো একটু ফাস্টার, লাইক এটা গেমিংয়ের জন্য একদম পারফেক্ট। এখন আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে এটার কিন্তু একটা প্রোডাক্ট ওয়ারেন্টি আছে হ্যাবিট, তো আপনারা বুঝতেই পারবেন যে এইটা কিন্তু খুবই ডিউরেবল জিনিসটা। এখন আমরা দেখাবো হচ্ছে এটার আরেকটি পেপার যেটার মধ্যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে। এই ইনস্ট্রাকশনের দেখেই বোঝা যাবে যে এই কিবোর্ডের যতগুলো মোড আছে এই সব মোডগুলো আপনারা আনতে পারবেন, আর সব ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে কিবোর্ডের লাইক মোস্ট মেকানিক্যাল কিবোর্ডের সাথে দেওয়া থাকে, আপনারা যদি কোনো কি রিপ্লেস করতে চান লাইক এটা আপনারা চেঞ্জ করতে পারবেন। এখন আমি কিটা খুলবো না, বাট আপনাদের দেখালাম, একটা আইডিয়া দিলাম যে কিবোর্ড কিটা এমনি খুলে ভিতরে ঢুকায়। সো এতটুকুই, এবং খুব ভালো লাগছে আমার এই কিবোর্ডটা, লাইক এখনই ইউজ করার ইমিডিয়েট একটা ইচ্ছা।
তো আমাদের এখানে আছে হচ্ছে আমাদের হ্যাবিট KB856L, এটা হচ্ছে এদের মডেল নাম। আর ইন্টারফেস হচ্ছে ইউএসবি, অপারেটিং ভোল্টেজ হচ্ছে 5 ভোল্ট, কি লাইফ হচ্ছে 50 মিলিয়ন কি স্ট্রোকস, কেবল লেন্থ 1500 মিলিমিটার, compatible with Windows 2000 XP, Vista, Windows 7, 8 and 10। কি রেসপন্স ফিল্ড লাইক যেগুলো হচ্ছে আমার ফার্স্ট ইমপ্রেশনগুলো হচ্ছে কি রেসপন্স ফিল্ড, ফাস্টার, কি ডাজন্ট গেট স্টাক লাইক নর্মাল কিবোর্ড, প্রেসিং কিজ ফিলস ফান।